আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। দুপুরের খানা খাবো আলহামদুলিল্লাহ। তো খাওয়ার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমি এখানে মাছ ভেজে নিয়েছি আর এখানে চিকেন ফ্রাই করে নিয়েছি। এটা চিকেন কাটলেটও বলতে পারেন। তো এটা আমি এইভাবে করে নিয়েছি। এই রেসিপিটাও আমি ছাড়বো 2-1 দিনের মধ্যে, আপনারা দেখতে পারবেন। আর সঙ্গে নিয়েছি এই যে ডালটা কিন্তু খুবই মজা হয় এভাবে ডাল রান্না করলে। আমি একটু ডাল এটা ভুনা বলি, অর্থাৎ একটু ঘন হবে আর একটু অনেকক্ষণ জাল দিয়ে এটা ঘন করে রান্না করলে, আর এরকম ঘন করে রান্না করলে সেই ডাল ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। এমনিতেই কিন্তু ঘন ডালটাই খেতে বেশি ভালো লাগে। আর আমি তো ভাত রেডি করে নিয়েছি এখানে, এবার আমি খেয়ে নিব। তো আমি এখানে এই যে মাছগুলা, আমি ভাজা মাছটা দিয়ে প্রথমে খাবো, তারপরে আমি এই চিকেন ফ্রাইটা দিয়ে একটু খেয়ে দেখব। এটা কিন্তু যেমন এমনি খেতেও ভালো লাগে, তেমন এটা ভাত দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। গরম গরম এটা খুবই মজা হয় খেতে। তো আপনারাও ট্রাই করে দেখবেন। আর এই তো ডাল, আজকে দুপুরে আমার মেনুতে এইগুলাই ছিল। তো খেতে বসে গেলাম। আমি লেবু নিয়েছি, লেবুটা একটু চিপে নেই। আমি লেবু বেশি ভাতের মধ্যে হইলে আমার কাছে মনে হয় এটা খেতে ভালো লাগে না। আমি অল্প লেবু নেই, যেমন এরকম এক ফালি পাতলা করে কেটে এটার আমি রসটা নিয়ে নেই। এবার আমি এক পিস মাছ নেই। আর এই মাছ ভাজি আমার অনেক পছন্দের খাবার, এটা আমি অনেক পছন্দ করি। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে শুকনো শুকনো মাছ ভাজি দিয়ে ভাত খেতেই বেশি ভালো লাগে। সঙ্গে একটা চিকেন নিচ্ছি। চিকেনটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা। এটা অনেক মজা হয় এরকম করে ফ্রাই করে ভাত দিয়ে খেতে, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এবার সঙ্গে একটু ডাল নিব। মেখে নিচ্ছি, ডাল নিয়ে একটু মেখে নিলেই ভালো লাগে। আর ডালটা যেহেতু ঘন, দারুণ। ঠিক আছে, চেটে পুটে খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।